সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পরন্ত এই বিকেলে ধান ক্ষেতের আলের পাশ দিয়ে ঘুরতে বেরিয়েছিলাম। হঠাৎ ধান ক্ষেতের আলের পাশে ছোট্ট একটা ডিম দেখতে পেলাম। ওই যে দেখুন প্রিয় বন্ধুরা, ডিমটি আমি হাতে নিচ্ছি। খুবই ছোট্ট একটি ডিম। বলুন তো দেখি ডিমটি কিসের হতে পারে? এটা কি পাখির না সাপের ডিম?